বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আজ আমি শুরু করতে চলেছি একটা ওয়্যারলেস হেডফোনের আনবক্সিং। চলো দেরি না করে শুরু করা যাক। বোটের একটা ওয়্যারলেস হেডফোন কিনেছি 235V। তো আজ এটাকে আনবক্সিং করব। তো চলো দেরি না করে আনবক্সিং করা যাক। তো ফ্লিপকার্টে এটা আমার অফার চলছিল, যার জন্য আমার এটা 850 টাকা পড়েছে। তো দেখা যাক এর ভিতরে কেমন এসছে। দাঁড়াও, এটা কাটা যাবে না, ব্যাক সাইড থেকে কাটলে সুবিধা হবে, কারণ যদি মালটা ডিফেক্ট থাকে তো মালটা রিটার্ন করতে পারবো। তো চলো দেখা যাক ভিতরে কেমন এসছে। প্রথমে পেয়ে গেছি বিল। তো আর এই আমার চলে এসছে বোট রকেট। তো চলো দেরি না করে খুলে দেখা যাক ভিতরের হেডফোনটা কেমন দেখতে। তো এটাও আবার টেপ লাগানো আছে, তো এটাকে ওপেন করে দেখি। ওয়াও, ম্যাট ব্ল্যাক। তো প্রথমেই আমরা পেয়ে গেছি কিছু ম্যানুয়াল। তো এখানে দেওয়া আছে প্রথমে ওয়ারেন্টি কার্ড 1 ইয়ার্স। তো তারপর আমরা পেয়েছি বোটের ক্যাটালগ, যেখানে কিছু বোটের মডেল দেওয়া আছে, আর সাথে পাওয়া যাচ্ছে গাইডলাইন কিভাবে জিনিসটাকে ইউজ করতে হবে। মানে সব লেখা আছে, যদি আপনারা নতুন কেউ ইউজ করেন তো ওখানে লেখা পাবেন। সাথে আপনার পাওয়া যাচ্ছে ইয়ারফোনের জন্য রাবার, যেটা খুবই প্রয়োজন, আর একটা বটের স্টিকার। সাথে আপনি একটা ডাটা কেবল পেয়ে যাবেন হেডফোনটাকে চার্জ দেওয়ার জন্য। তো এটাও অরিজিনাল বোটের, যেটা লেখা আছে। আর এই হলো মেন হেডফোন। এটা অনেকটা ফ্লেক্সিবলও আছে। তো জিনিসটাকে দেখতেই পাচ্ছেন, এটা এখানে বোট লেখা আছে, প্লাস এটা ম্যাগনেট সিস্টেম। এখানেও আপনার বোট লেখা থাকবে ব্যাকে। তো এটা খুবই ভালো কোয়ালিটি করেছে, মেটাল টাইপের। তো ম্যাগনেটটা খুবই স্ট্রং। তো চলো দেরি না করে এটা সাউন্ড আপনাদেরকে শোনানো যাক। ওভারঅল 850 টাকার মধ্যে এই হেডফোনটা ভালো হেডফোন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।